বৃষ্টির ভেতর কায়াকিং করতে যেয়ে ওরা ব্যালেন্স হারায় ফেলতে পারছে। এখন কি হবে জানি না। আই থিঙ্ক উই শুড কল ফর হেল্প। বাতাস ঠেলে ঠেলে ওদের নিয়ে যাচ্ছে অনেক দূরে। ওরে ভাই কি ঠাড়া রোদ, হিউমিডিটি নাই ঢাকা শহরের মতো, বাট ভালোই রোদ, সানস্ক্রিন লাগবে, বাট সুন্দর দেখো। হ্যাঁ চলো খাইতে যাই। সো এটা হচ্ছে লাঞ্চ। লাঞ্চে এটা কি কি ভাই এটা একটু বলতে পারবেন? ব্যাম্বু শুট ফ্রাই, হচ্ছে মিক্সড ভেজিটেবল, ডাল, গ্রিন চালাদ আর টাচ টমেটো। সো এটা হচ্ছে তাদের বিখ্যাত ব্যাম্বু চিকেন। জাস্ট উপরের সাইডটা মুখটা খুলে অ্যান্ড ও ওয়াও। ওকে সো ফাইনালি আমাদের বিল চলে আসছে এখানে, অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে ওভারঅল 860 টাকা আসছে। আমি বুঝলাম ব্যাম্বু চিকেনের দাম 300 টাকা এখানে, মোস্ট প্রবলি বিকজ এটা পাওয়া যায় না ঢাকার কোথাও। আর এখানে কিন্তু চিকেন আইটেমটা অনেক রেয়ার, মুরগি টুরগি গোশট টোশ কিন্তু অনেক একটু এক্সপেন্সিভ হিলি এরিয়াতে। এসব বুঝলাম, ব্যাম্বু শুট 170 টাকা বুঝলাম, কিন্তু মিক্সড ভেজিটেবল 130 টাকা। আই মিন দ্য মিক্সড ভেজিটেবল ওয়াজন্ট ভেরি এনিথিং স্পেশাল, ইট ওয়াজ জাস্ট আ প্লেন ভেজিটেবল। সো এটা একটু জিজ্ঞেস করতে হবে ভাইকে মিক্সড ভেজিটেবল কেন 130 টাকা। আই মিন considering the price point, I mean 860 টাকা কিন্তু ঢাকার যে কোনো রেস্টুরেন্টে you get a pretty decent meal। কিন্তু এটা খুবই সুন্দর না? This is not a picture। আমার ছোটবেলায় যখন ওই যে এরকম গ্রাম আঁকাতাম না, এরকম নদীর পাশের লাইনটা দিয়ে এখানে একটা হাটটা টাকায় টাকায় থাকতো, ছোটবেলায় আঁকাতাম এরকম একটা দৃশ্য, কিন্তু কখনো জানতাম না যে এরকম দৃশ্য অ্যাকচুয়ালি এক্সিস্ট করে বাংলাদেশে। অ্যান্ড যে লাঞ্চ টাঞ্চের পর এখন we are having a cup of coffee এখানে। এই থেকে এই কিছু দূর পরই হচ্ছে আপনার এই বর্ডারের পর হচ্ছে ইন্ডিয়া। অ্যান্ড আপনি ওখানে দেখতে পাচ্ছেন যে আই ডোন্ট নো ইফ ইউ ক্যান সি দ্য মাউন্টেন্স, এই পাহাড়গুলো হচ্ছে এগুলো বেসিক্যালি সব ইন্ডিয়ান পাহাড়। লাইফ ইজ ভেরি উইয়ার্ড ইউনো। সারাদিন অফিসে থেকে কাজ করে বাসায় এসে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখি, বাট এই যে এরকম যে ভিউজগুলো, আই মিস দিস। এটা আমার মনে পড়ে আমরা ইউরোপ ট্রিপ যখন দিতাম আগে, তখন এরকম অনেক ভিউজ দেখতাম, বাট ইটস বিন আ ইয়ার সিন্স আমি বাইরে টাইরে কোথাও গেছি। দিস ইজ বিউটিফুল। উই শুড অলওয়েজ টেক আ স্টেপ ব্যাক ফ্রম ওয়ার্ক অ্যান্ড গো আউট, দেখি ঢাকার বাইরে কি আছে। আর 1.5 ঘন্টা বাকি, তারপরে রোদ চলে যাবে। আজকে বৃষ্টি পড়ার কথা ছিল, কিন্তু বৃষ্টিটা পড়ে নাই। আই এম সো স্যাড অ্যাবাউট দ্যাট। আই থিঙ্ক রাত্রেবেলা পড়তে পারে। A few moments later. লিটারালি কিছুক্ষণ আগে রোদে পুড়ে মরতেছিলাম আমি, এখন দেখেন 6টা বাজে, পুরা মেঘলা হয়ে আসছে। ইটস গানা স্টার্ট রেইনিং এখন। মানুষজন এখানে অলরেডি কায়াকিং করতেছে অ্যাজ ওয়েল, আরও কয়েকজন করতেছিল ওই পাশে, বাট এখন উঠে গিয়েছে বিকজ এটা এক্স্যাক্টলি একটা কাপ্তাই লেকের পাশে, তো সো একটু রিস্কি হয়ে যায়। এখানে দেখি যারা কায়াকিং করছে ওখানে অ্যাপারেন্টলি একজন একটা মানে এই বৃষ্টির ভেতর কায়াকিং করতে যেয়ে ওরা ব্যালেন্স হারায় ফেলতে করছে। এখন কি হবে জানি না। I think we should call for help because বাতাস ঠেলে ঠেলে ওদের নিয়ে যাচ্ছে অনেক দূরে, অ্যান্ড ওরা ব্যাক করে আসতে পারতেছে না, ওরা ট্রাই করতেছে অনেক। সো অ্যাপারেন্টলি ওরা একটা ট্রলার এসে ওদের হেল্প করলো, এই কেবল ট্রলারটা ধরে ধরে এখন ওরা চলে যাচ্ছে, নয়তো ওরা অ্যাকচুয়ালি ওদের একেবারে কাপ্তাইয়ের ভেতর নিয়ে যেত এই বাতাস ঠেলতে ঠেলতে। ওরা বেঁচে গেছে। সো কায়াকিং করলে অনেক সাবধান, বৃষ্টির সময় কায়াকিং করবেন না। আর এখানে হচ্ছে একটা এক্সপার্ট মাঝি ওদের বাঁচাই দিচ্ছে। আমরা কায়াকিং করতে যাবো কালকে, চলে কি হবে আমিও জানি না। সো এখন ডিনার করে আমি ঘুমাই যাব, বিকজ সারাদিন তো জার্নি করা হয়েছে অ্যান্ড এভরিথিং। বাট কালকে কিন্তু আমরা ওয়াটারফল দেখতে যাব, উই আর গোনা গো ফর দ্য ফ্লোটিং ব্রিজ, কায়াকিং আছে, অনেক কিছু আছে। সো সব কিছু ধরে তোলার চেষ্টা করবো, বাট রাইট নাও খেয়ে দে I will take my leave আজকের জন্য, and see you tomorrow morning. Good morning guys, কেমন আছেন আপনারা? এখন হচ্ছে বাজে ভোর 5:04, আবার সূর্য উঠবে 5:15-তে। ফার্স্টলি সবকিছু দেখাবই আজকে। ইটস গোনা বি আ very long day. Pardon me, I'm just ঘুম থেকে উঠছি just to see the sunrise. পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, আর পিছে মেঘগুলা কিভাবে বুঝি না, মাঝে মধ্যে মেঘ দিয়ে পাহাড়টা ঢেকে যায়, পাহাড়টা উধাও হয়ে যায়, আবার মাঝে মধ্যে পাহাড়গুলা দেখা যায়। আই ওয়ান্ডার কারা থাকে, খুবই সুন্দর তাই না?
চল আমরা এখন অ্যাকচুয়ালি এখানে আদিবাসীদের সাথে কথা বলছিলাম, তারা বলছে যে ওই দিক থেকে একটা বেঞ্চ আছে, ওখান থেকে বলে সানরাইজটা খুব সুন্দর লাগে এখানে। দেখেন অলরেডি কিন্তু পাহাড়ের উপর দিয়ে উঠবে সূর্যটা, তো আমরা এখন ওইটা দেখতে যাব। চলেন যাই। ওয়াও, ইটস সো বিউটিফুল। স্যান্ডেল ভিজে গেছে বৃষ্টিতে, খেয়াল করি নাই, বাট আমাদের দৌড়াতে হবে, কিছু করার নাই, সূর্য অলরেডি উঠে যাচ্ছে। সো এখন 5:15 বাজে, অনেক মেঘ আর পাহাড়, সো এটার উপর দিয়ে উঠতেছে, তারপর আমরা দেখতে পাবো। সো এটার জন্য আর কি উইয়ার স্টিল ওয়েটিং অ্যাজ ওয়েল। সো আই ডোন্ট থিঙ্ক আমি বসে থাকবো সূর্যের জন্য, এখন বেস্ট হয় আই থিঙ্ক একটা বোট নিয়ে আমরা কায়াকিং করতে চলে যাই আপনাদের নিয়ে। বাট খুব কষ্ট পেলাম, আমি ভাবলাম যে সূর্যটা দেখতে পারবো, কারণ আমি সানরাইজ দেখি নাই কখনো। অলরেডি ভাইয়া লাইফ জ্যাকেট এনে দিল। সো কায়াকিং করতে হলে দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। আসলে কি বাঁচাবে ভাই লাইফ জ্যাকেটটা? জি স্যার। ভাইয়া যদি আমাকে লাইফ জ্যাকেট পরে দিচ্ছে, যদিও আমি অলরেডি ডুবে যাচ্ছি আমার জীবন নিয়ে, বাট তারপরেও লাইফ জ্যাকেটের যতটুকু বাঁচাতে পারে পানি থেকে। ওকে, ওই লাইফ জ্যাকেটের মোস্ট প্রবলি চেনটা নষ্ট ছিল, যদি মরে যায় স্যার মারা যাবে না স্যার। ওকে, সো এখানে ব্র্যান্ডের রিসোর্টের যে আমরা যেখানে খেলাম, এটা ঠিক এই পাশ থেকে সব ছাড়ে কায়াকিং, এই যে বোটগুলো সেট করা আছে, এরা হচ্ছে মাত্র 100 টাকা নেয় 1 ঘন্টার জন্য, মানে এক একজন 100 টাকা করে। ওকে ভাইয়া পানি ফেলে দিচ্ছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। ও এখন উঠছে সূর্য, শালা কতক্ষণ বসে ছিলাম সূর্যের জন্য, এখন উঠছে সূর্য বলে। ও ওয়াও, সরি। সাপটা আছে নাকি? ও মাঝে মধ্যে। এখন আমরা বেসিক্যালি কায়াকিং করতে করতে আগায় যাচ্ছি। এই যে আমাদের রিসোর্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। রাঙামাটির কোনো ঠিক ঠিকানা নাই সাপ নিয়ে, কোন দিকে সাপ থাকবে, কখন সাপের খিদা লাগছে এটা বলা তো অনেক কঠিন। 100 টাকার কায়াকিং নেবেন, নিয়ে রো করতে করতে ওই মাথা চলে যেয়ে ওখান থেকে কায়াকিং বোর্ড ফালাই দিয়ে, পাসপোর্ট ফালাই দিয়ে পাহাড়ে উঠে পড়বেন, শেষ আপনি ইন্ডিয়ায়। আগেকার দিনে শুনতাম না বাপ আমলের সময় মানুষজন ইন্ডিয়া পালায় যেত। এই হচ্ছে আমাদের কায়াকিং ভিউ, ভেরি নাইস। সো এখন আমাদের কায়াকিং শেষ, এখন বাজে 10টা। উই আর গানা ট্যুর রাঙামাটি রাইট নাও। আমাদের অলরেডি একটা বোট ঠিক করে দিচ্ছে এই পাশ থেকে ভাইয়া। আপনি যাচ্ছেন সাথে না? আচ্ছা, ভাইয়ের নাম কি? টুটুল স্যার। আচ্ছা টুটু ভাই, ভালো, তাহলে আপনার সাথে এখন জার্নিতে যাচ্ছি একটা। আমরা কি উঠে পড়বো এখান থেকে? আচ্ছা, তা আমি এখন এদের থেকে, ওকে এটা তো অনেক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের রোদ, সো ভিতরে থাকবো। মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে এটা মেঘ না, এটা হচ্ছে যে আপনার ওয়ালে যে পেন্টিং কিনেন না বরণ সুপার মার্কেটে পাওয়া যায়, এরকম পেন্টিং লাগতেছে পুরো, হচ্ছে হাতে আঁকানো পুরো। কি সুন্দর না এই দুনিয়াটা। This is gonna be a very exciting একটা ভিডিও, ঠিক আছে? Stay tuned, সাথে থাকেন, কোথাও যেন না। রিকমেন্ড করবো গাইজ, এটা হচ্ছে লাইক আমাদের রিসোর্ট থেকে এখানে আসতে প্রায় 2 hours নিচ্ছে অন দিস ফেরি। আই উইল রিকমেন্ড ইউ টু টেক এ স্পিড বোট। ঘুরতে যদি আসেন, দেন ইউর স্পেন্ডিং 2 hours গোয়িং অ্যান্ড 2 hours কামিং ব্যাক, তাহলে 4 hours চলে যাচ্ছে জাস্ট পানির মধ্যে ট্রাভেলে, অ্যান্ড ইটস নট রিয়েলি দ্যাট ইন্টারেস্টিং, ইটস অ্যাকচুয়ালি ভেরি বোরিং। সো টেক এ স্পিড বোট। হোয়াটএভার, আমরা এখন ফাইনালি চলে আসছি। সো এখন আমরা ফাইনালি দেখতে যাব এই ইনফেমাস ওয়াটারফলটা কি। আপনারা কি দেখতে পাচ্ছেন ওখানে যে পানি পড়তেছে? দিস ইজ ইট, এটাই আমাদের ঝর্ণা, এত বড় ঝর্ণা। মানে আই ট্রাভেলড 2 hours কামিং হিয়ার। আমি ভাবছি যে অনেক বড় ঝর্ণা পড়বে, অনেক পানি আসবে অ্যান্ড এভরিথিং। সো এখন আমরা সিঁড়িতে উপরে উঠতেছি এই পাশ থেকে। আই থিঙ্ক টিকিট কিনতে হবে। আই ডোন্ট নো ইফ আই ওয়ান্ট টু সি দ্য ওয়াটারফল। ভাই টিকিট আছে? কত টিকিট? 40 টাকা। দুইটা মিলাই? আচ্ছা, আই ডোন্ট নো কি দেখা যাবে এখানে, বাট আমি ওয়ালটনে আর দেখতে পাচ্ছি, এছাড়া চলেন দেখি। আই এক্সপেক্টেড আ লট মোর। আমি ধরে নিচ্ছি অনেক বড় সড়ো ঝর্ণা টর্ণা হবে। আমরা ভালোই একেবারে টপেই চলে যাবো, সিন্স আসছি 20টা টাকা দিচ্ছি, টাকা তো কষ্ট করে কামাইতে হয়, তাই না? সো কুশল করে নিব। ওইটা হচ্ছে আমাদের ঝর্ণা। আমি জানি না আর উপরে যাওয়া যায় নাকি। ব্রিজে মানুষজন এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, বাট আর কি
At least একটা দোকান পাইছি আমরা কোকটোক কেনার, সো দ্যাটস আ ভেরি বিগ প্লাস পয়েন্ট। এই ছিল ঝর্ণা, দেখলাম ইটস নট ব্যাড। আই মিন বাইরে থেকে একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগছে, বাট কাছাকাছি যে ফেল গুড। বেশি বৃষ্টি পড়ে নাই, এটা হচ্ছে সত্যি কথা। বেশি বৃষ্টি পড়লে হয়তো ঝর্ণার রেটটা আরও একটু হাই থাকতো। এখন আমি হচ্ছে আদিবাসী গ্রামে যাচ্ছি, তা ওখানের কালচারটা কি এবং ওখানে বলে একটা মার্কেট আছে জামা কাপড়ের, ওটা একটু দেখবো, চেক আউট করবো। সবলঙ্গের থেকে এখান থেকে হচ্ছে প্রায় 15 মিনিট দূর। 15 minutes later. অ্যান্ড আমরা চলে আসছি আদিবাসী গ্রাম। আপনারা কেউ যদি পড়তে পারেন, লেখা আছে পাহাড়ি আদিবাসী গ্রাম। সো আমরা একটু উপরে উঠে দেখবো, এক্সপ্লোর করবো জামা কাপড় সেকশনটা দেখে। তারপরে অনেক গরম, আমরা কাঠ মেরে বেড়ে যাবো। এত গরমে ভাই আমার মনে হচ্ছে আমার স্কিন পুড়ে যাচ্ছে। আমি জানি না, এটা পরে বুঝতে পারবো। চলেন যাই। এখানে আবার ডিটেলস দিয়ে দিচ্ছে যে গ্রামের বাইরে যে জঙ্গলে যাইতে না। অ্যাজ ইউ ক্যান সি ইটস আ প্রিটি লং ওয়ে আপ, অনেক সিঁড়ির উপরে। অলরেডি উপরে দেখি মার্কেট আছে, এখানে একটা জামা কাপড় সব কিছু সেল করতেছে। আমরা দেখতেছি এখানে প্রায় অনেক সুন্দর সুন্দর বানানো ব্যাগ আছে। এগুলো কি সব হাত দিয়ে বানানো? সব কিছু? টুপিগুলো কেনা শুধু না, আর বাকিগুলো সব হাত দিয়ে বানানো। ওর চোখে সানস্ক্রিন ঢুকে গেছে, আমি অনেক ঘামতেছি, বাট ভালোই লাগতেছে। জঙ্গল মনে হচ্ছে না? দৃশ্য আকর্ষণ, গভীর জঙ্গল যাওয়া থেকে বিরত থাকা। ও, এটা গভীর জঙ্গল। বেশি একটা মানুষজনের পারমিশন ছাড়া বাসায় ঢুকতে না। আমরা বাসায় নাই ঢুকি, কাউকে ডিস্টার্ব না করি। ফাটায় গরম এখানে, মামা প্রচুর গরম। পানিটা কি ঠান্ডা হবে? ঠান্ডা হবে, ভিতরে বসান না। হ্যাঁ হ্যাঁ, ভিতরে বসান। নিয়ে কি বোটে উঠে যেতে পারবো? না পারবা, সমস্যা না। ওকে, নাট বোতে তলা দিতে পারো, না না উঠাই দেওয়া লাগবে না, ইটস ওকে। ভাই ডাবটা যে বড়। ধন্যবাদ মামি। ধন্যবাদ মামা। টাকা? হ্যাঁ, ও আচ্ছা, টাকা লাগবে। ভুলে গেছি, টাকা দিতেই ভুলে গেছি আসল জিনিস। এটা কি? এটা হচ্ছে আদা ফুল দিয়ে মাছের ভর্তা। হ্যাঁ জি স্যার। আচ্ছা, আর এটা হচ্ছে কাচকি মাছ ফ্রাই, এখানকার লেগের মাছ। আচ্ছা, কাচকি মাছ ফ্রাইটা। আচ্ছা, আর এইটা কি? এটা তো দেখে ফ্রেঞ্চ ফ্রাই লাগতেছে। বা ও, বাঁশের কচি অংশ, ওইটা দিয়ে একেবারে ভেজে ফেলছেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। বাহ, ভালোই তো। এইটাই পুরো একেবারে লোকাল খাবার না? জি, এখানকার ট্রেডিশনাল ফুড। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাই। এখানে লোকাল খাবার খুবই মজা। এখন আমরা লাঞ্চ করে চাটা খাবো। তো টোটাল 690 টাকা, আর আমি যে অ্যাডভান্স 200 টাকা দিয়ে দিয়েছিলাম। জি স্যার। তাহলে এখন 490 টাকা দিব। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সো এই হচ্ছে আমাদের প্রাইস এখানে। আই মিন এটা কনসিডারেবলি কিন্তু আমাদের আমরা যে রিসোর্টে ছিলাম ওখান থেকে কিন্তু এটা আরও একটু চিপার, অ্যান্ড উইচ ইজ নট ব্যাড, কিন্তু উইচ ইজ গুড। যাক, ভালো লাগলো, খুবই মজার খাবার ছিল। এখন আমরা যাব হচ্ছে ঝুলন্ত ব্রিজে। চলেন যাই। ওই হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজ, যাকে বলে হ্যাঙ্গিং ব্রিজ ইংলিশে, আর বাংলায় বলে ঝুলন্ত ব্রিজ। অলরাইট, আমার মনে হচ্ছে আমি একটু কাছাকাছি এসে দেখি যে প্রচুর পরিমাণে মানুষ। দিস ইজ অ্যাকচুয়ালি রাঙামাটির অনেক বড় একটা প্রাইড, এই হ্যাঙ্গিং ব্রিজটা। এটা হচ্ছে 1984-এ তৈরি করা হয়েছে এবং 335 ফিট ইন লেন্থ। কাকু মামা, এখানে টিকিট লাগে? কয়জন আপনারা? দুজন। 290 টাকা। থ্যাংক ইউ। এই যে টিকিট। দিস ইজ প্রিটি এক্সপেন্সিভ। এটা স্পেশাল কি ভাইয়া এখানে? এটা কিন্তু এটা ঝুলন্ত না তো, এখানে তো নিচে পিলার আছে। মাঝখানে অংশটা ঝুলন্ত। ও তাই? মাঝখানে যখন আপনি যাবেন তখন মাঝখানে অংশটা ঝুলবে, আর উপরে আপনার উপজাতিদের দোকান আছে, আর মিনি শিশু পার্ক আছে। অলরাইট, সো দিস ইজ দ্য ফ্লোটিং ব্রিজ। শুনছি বলে এটার ভিউটা অনেক সুন্দর। আর অন্য আমি ঠিক টাইমে আসছি নাকি এই পাশ থেকে, বিকজ কনসিডারিং দ্য ফ্যাক্ট দ্যাট সালাম নাফিস, নাইস টু মিট ইউ। জি, আপনাকে চিনি। হ্যালো, হ্যাঁ, একটু আসলাম ঘুরতে আর কি। এটা এত ইনফেমাস, এই যে এটা হচ্ছে মাঝখানের পয়েন্ট, কারণ এই যে এখানে কানেক্টরগুলো এখানে লেগেছে, আর এখানে হচ্ছে তোমার বাকি কানেক্টর পয়েন্টগুলো লেগেছে। সো দিস শুড বি দ্য মিডল। এখান থেকে কিন্তু পুরো মাউন্টেন, এই পাশ থেকে কিন্তু পুরো পাহাড়, উপরে মেঘ। আর আমরা আজকে ফোরকাস্ট দেখছি যে আজকে বৃষ্টিও পড়বে, সো আই এম ওয়েটিং ফর দ্যাট। আর ওখানে বলে আদিবাসী কিছু দোকান আছে যেগুলো আমরা দেখতে পারি, but I think we have seen enough Adivashi dokans and everything, so let's just enjoy this beautiful view first থেকে. All right. What we are going to do is we are going to go to a deep. একটা দ্বীপে যে আমরা আমাদের জার্নিটা শেষ করব। এখানে দেখেন বৃষ্টি পড়বে, আকাশটা দেখেন শুধু। আমরা এখন একটা দ্বীপে নামবো এই অবস্থায়। ওয়াও, মানে একটা খালি দ্বীপ, এর থেকে সুন্দর এন্ডিং একটা জার্নিতে এটা হতেই পারে না। চলেন। বৃষ্টি পড়তেছে ওখানে, তাই এরকম লম্বা লম্বা লাইন, তাই না ভাইয়া? বৃষ্টি পড়তেছে না? কোথায় পাবেন এটা ঢাকা শহরে? বলেন একটা জায়গা দেখেন ঢাকা শহরে এরকম আপনি জায়গা পাবেন, সব বিল্ডিং দিয়ে ভর্তি।
দেখেন কতগুলো দ্বীপ আছে এখানে, সব খালি খালি দ্বীপ। আমি হচ্ছে ওই দ্বীপে যাচ্ছি আমরা, এবং বৃষ্টির মধ্যে আমাদের এই সুন্দর জার্নিটা এন্ড করব। সো এক্সাইটেড ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বৃষ্টি আসতেছে, এমন জায়গায় ঢুকতে বৃষ্টি পড়তেছে, দেখেন কি সুন্দর, অন্ধকার হয়ে আসতেছে পুরা। বাস আর কিছু লাগবে না, আমি আর ঢাকায় ফিরবো না। এই শেষ, এই শেষ, কি সুন্দর। ভাই আমরা এখানে থামলাম কেন এই জায়গাটায়? বৃষ্টি বেশি হইতেছে, বাতাস বেশি হইতেছে, তো এই জন্য স্যার। আচ্ছা, আমরা একটা দ্বীপে আসছি, কিন্তু আই ডোন্ট থিংক আমরা নামতে পারবো। এখানে নামতে পারবো? জি স্যার, নামতে পারবেন স্যার। বাট আমি এখন বলতে চাই যে থ্যাংকস আ লট গাইস ফর ওয়াচিং দিস ভিডিও, অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ। সবসময় পারলে একটু ঢাকার বাইরে ঘোরার চেষ্টা করবেন, অ্যান্ড আমি আপনাকে যা দেখালাম এটাই মোটামুটি, এটাই আমার জার্নি রাঙামাটিতে। আই লাভ ইউ গাইজ আ লট, আই হোপ ইউ লাইক দিস ভিডিও। যদি পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট আমার কই যাওয়া উচিত। থ্যাংক ইউ সো মাচ গাইজ, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই গাইজ।